বন্ধুরা, আপনারা দেখছেন শ্রেয়সী মণ্ডল ব্লগ। আজকে আমি একটা নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। এইটা হচ্ছে পদ্মা নদীর ধার। দেখুন, এই পদ্মা নদীর ধারে কতগুলা মোষ ডুবে গিয়েছে। এগুলো সাঁতার দিয়ে দিয়ে উঠছে। দেখতে কত সুন্দর লাগছে না বলুন? এই মোষগুলো এদের উঠতেই পারছে না। জানেন, এত জলের ভিতরে তারা একবারে ডুবেই যাচ্ছিল, আর লোকেরা তাকে উঠায় নিয়ে চলে গিয়েছিল, তাই তার প্রাণটা বেঁচে গিয়েছিল। আর শুনুন, দেখুন, এই পদ্মা নদীর ধারটা আসলে কত সুন্দর, তাই না বলুন? এই পদ্মা নদীর ধারে যেতে এই ব্রিজটা না, তাই না বলুন? এই ব্রিজটা খুব ভয়ঙ্কর লাগে, কারণ এখানে অর্ধেক ফাঁকা অর্ধেক নেই, এইভাবেই। তারপরে দেখুন, আজকে আমি এভাবে শিখেছি। আমার শ্বাসটা যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। কিন্তু দেখুন, শেষমেশ মোষগুলা অনেকগুলোই ছিল, ডুবে গিয়েছিল। তারা শেষমেশ উঠে আসলো। এরা অনেক সাঁতার দিয়ে দিয়ে তারপরে উঠেছে, না হলে তো তারা উঠতেই পারতো না, জানেন। আর দেখুন, এই পদ্মা নদীর ধারে দেখতে পাচ্ছেন না, এই যে মোষগুলা যাচ্ছে, দুইটা যেতে পারেনি, দুইটা চলে গিয়েছে। জানেন, এই যে কতগুলা মোষ, আমি জীবনের এই প্রথম মোষ দেখলাম জলের ভিতরে। আচ্ছা, আপনারা কি কোনোদিন দেখেছেন জলের ভিতর মোষ? অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। কিন্তু এই যে দেখুন, আমরা নৌকায় এই একটা নৌকা যাচ্ছে, দেখুন। একটু পরে আমরাও নৌকায় উঠবো, তখন তো আমাদেরও মজা হবে। আর এটা হচ্ছে মাছ ধরার নৌকা। এখন ইলিশ মাছের সিজন, তো তাই সবাই ইলিশ মাছই ধরছে। আর দেখুন, এখন হচ্ছে দুপুর টাইমে আমার কাকু, পিসিমণি, কাকুরা, কাকিরা, কাকিমণিরা সবাই এসেছি একসাথে মিলেমিশে। আর এই পদ্মা নদীর ধারে ওই যে আপনারা গোধার বাজার চেনেন, গোধার বাজার একবার দেখেছিলাম, সেইটাই এই মুড়ো খেলায় চলে এসেছে। সেই নদীটা এরকম করতে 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 এই যে মুরারি ঘোড়া চলে এসেছে। আর ওই জায়গা যাওয়াও ভালো, কারণ ওই জায়গার থেকে আপনারা যদি নৌকা নিয়ে এই জায়গায় আসতে চান, তাহলে তো আরও ভালো হয়। আপনারা পুরো রাজবাড়িও যেতে পারবেন, আসতেও পারবেন। বন্ধুরা, দেখুন, আপনারা যে হাঁস দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে পোষা হাঁস। সামনে যে দাঁড়িয়ে আছে, এটা হচ্ছে আমার পিসিমণি। আর দেখুন, এই ব্রিজ দিয়ে আমার বোনও হাঁটি হাঁটি পা দিয়ে যাচ্ছে। বোনের কোনো ভয় করছে না, আর আমার খুব ভয় করছিল। আর সামনে অনেক অনেক ভাঙা ব্রিজ আছে, তাই আমরা অতটাও যেতে পারিনি। কাকিমণি অনেকটাই এগিয়ে গিয়েছিল, আমরা আস্তে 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 যাচ্ছিলাম। এই যে দেখুন, আর জানেন, এই দিনটা কত সুন্দর ছিল। দেখুন, এটা হচ্ছে আমার একটা সুমন্ত কাকু অন্য ভিডিওতে দেখানো হয়েছিল। তো দেখুন, শুধু দেখুন, সুমন্ত কাকু জল নাড়ছে, আমার গায়ে ছিটিয়ে দিচ্ছে। আমার কিন্তু তখন এত বিরক্ত হচ্ছিল, মনে হচ্ছিল তাকে নিয়ে আসাটাই আমাদের অনেকটাই ভুল হয়েছে। আর জানেন, আমার ভিডিওর পাশে থাকবেন। যদি আপনারা আমার ভিডিওর পাশে থাকেন, তাহলে তো ভালোই হবে। আপনারা প্লিজ আমার ভিডিওতে বেশি বেশি করে সাপোর্ট করুন, লাইক করবেন, শেয়ার করবেন ও সাবস্ক্রাইব করে দেবেন। এখন আমরা ভাবছি যে একটু নৌকায় উঠতে চাচ্ছি, কারণ নৌকায় উঠলে এত সুন্দর পরিবেশ দেখার জন্যই আমরা ভাবলাম যে একটু নৌকায় উঠব। আর দেখুন, এই যে কি সুন্দর একটা নদীর ধারে, ওয়াও কি সুন্দর!
এই জলটা জানেন অনেক পরিষ্কার, পুরো কাচের মতো দেখতে পাচ্ছেন। এই পুকুরে জানেন অনেক মাছও ধরা যায়, যারা মুরালি খোলা থাকে তারাও মাছ ধরে এখানে। আর জানেন মাছ ধরাটা কতটা মজা। আর দেখুন এই যে সবাই মিলে মজা করে একসাথে যে আমরা যাচ্ছি, কত যে মজা হচ্ছে, মানে বলার মতো যায় না। আর দেখুন কাকুটা যে কত সাহসী, মনে হচ্ছে যে ওখান থেকেই ও লাফ দিয়ে দিবে, ব্রিজ থেকে লাফ দিয়ে পড়ে গেলে যে ওর জামা কাপড় ভিজে যাবে তার দিক কোনো খেয়াল টেয়াল নেই ওর। আর দেখুন এখন আমরা বেরিয়েছিলাম দুপুর টাইমে, আর এরকম আস্তে আস্তে প্রায় আমাদের নৌকায় উঠেছিলাম, প্রায় রাতই হয়ে গিয়েছিল। আর আমরা এখনো নৌকায় উঠিনি, কখন জানি না নৌকায় উঠবো। মনটা তো চিকপিক চিকপিক করছে, তাই জানেন। ওয়াও কি সুন্দর, তাই না বলুন? আপনারা যারা এখনো আমার ভিডিওতে লাইক ও সাবস্ক্রাইব ও কমেন্ট করে নেই, প্লিজ বেশি বেশি করে লাইক সাবস্ক্রাইব কমেন্ট করে দেবেন। আর যারা আমাকে ভালোবাসেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আর দেখুন নৌকায় ওঠাটা দিতে গেলে এই ভিডিওটা অনেকটাই বড় হয়ে যেত, তাই আর বেশি ভিডিওটা করি নেই। আর দেখুন এই যে একটু জঙ্গল না, এখানে না একটু পার্ক মতো আছে। পার্ক মানে কুটিনাটি একটু সিংহ আছে। এখন দুপুর টাইমে অত পার্ক মতো থাকেও না। আর দেখুন ওই সামনে একটা ঘর না। বন্ধুরা শুনুন, আমি আর ভিডিওটা বেশি বড় করছি না। আর নৌকায় পাটে অন্য পাটে আপনাদের অবশ্যই দেখানো হবে। তাহলে আজকের মতো এখানেই ভিডিও শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দেখাবো অন্য কোনো দিন অন্য কারো বড় করতে। ততক্ষণের জন্য টাটা।